সভ্যতার ছোঁয়ায় পৃথিবীর সব বিষয় আজ যতই আমাদের কাছে সহজে উন্মুক্ত হোক না কেন, প্রকৃতির অনেক রহস্যই এখনও তারা অনেকটাই রেখে দিয়েছে নিজের কাছে। এমনই এক রহস্যের জটিল অঞ্চল অ্যামাজন। কীভাবে অ্যামাজন নামটি এলো তার পেছনে আছে এক গল্প। স্প্যানিশ এক্সপ্লোরার ফ্রান্সিসকোকে আক্রমণ করেন এক নারী যোদ্ধা। ফ্রান্সিসকো সে নারী যোদ্ধার নাম রাখেন অ্যামাজন, গ্রিক পুরাণের আমাজনের নাম অনুসারে। সেখান থেকেই কালক্রমে বন ও নদীর নাম হয় অ্যামাজন। পৃথিবীর মানচিত্রে সবুজে ঘেরা সবচেয়ে বড় অংশটি অ্যামাজনে, যা প্রায় 9টি দেশ জুড়ে বিস্তৃত। ব্রাজিল, পেরু, কলম্বিয়া, ভেনেজুয়েলা এরকম আরও অনেকগুলি দেশ জুড়ে বিস্তৃত এই অ্যামাজন জঙ্গল। এর মধ্যে 60% রয়েছে ব্রাজিলে, 13% পেরুতে এবং অন্যান্য অংশ বাকি 7টি দেশের অধীনে রয়েছে। পৃথিবীর অক্সিজেনের 20% আসে এই অ্যামাজন বন থেকে। অ্যামাজন রেইনফরেস্টে আছে মিলিয়নেরও বেশি প্রজাতির জীবজন্তু। জানা যায় নিউ ইয়র্ক শহরে 12 বছরে যত পানি ব্যবহৃত হয়, অ্যামাজন নদীতে তার চেয়েও বেশি পানি প্রবাহিত হয় একদিনে। পৃথিবীর তাবৎ পরিচ্ছন্ন পানির 20% বয়ে চলে এই নদীতে। অ্যামাজন এতই বিশাল জীববৈচিত্র্য পরিপূর্ণ বন যে এর একটি মাত্র লতা গুল্মে থাকতে পারে বহু প্রজাতির পিঁপড়া। এত পিঁপড়া যা হয়তো সমগ্র ব্রিটিশ দ্বীপপুঞ্জে নেই। এক অ্যামাজনে আছে 3000 প্রকারের ফল, তবে খাওয়ার যোগ্য ফল আছে মাত্র 200 প্রকারের। এই বনে 10 মিলিয়ন প্রজাতির প্রাণী রয়েছে। এর মধ্যে আছে 40,000 প্রজাতির গাছ, 1300 প্রজাতির পাখি, 3000 প্রজাতির মাছ এবং 3 মিলিয়ন ভিন্ন প্রজাতির পোকামাকড়। 300 পাউন্ড ওজনের আড়াপাইমাম মাছ বাস করে এই অ্যামাজনে। এর গায়ের চামড়া বর্মের মতো শক্ত, যার কারণে সে নিরাপদে থাকে মাংসাশী প্রাণীর কামড় থেকে। একসময় হেনরি ফোর্ড অ্যামাজনের আবাদ চাষের উদ্দেশ্যে একটি ওয়াক হাউস তৈরি করেন। এখন সেই ফোরল্যান্ডিয়া পরিত্যক্ত ভূতের বাড়ি হিসাবে পরিচিত। অ্যামাজন রেন ফরেস্টে আছে ফুটন্ত নদী, যার পানি নিচ থেকে টকবগিয়ে ফুটছে। এই রহস্যময় পানির তাপমাত্রা 86 ডিগ্রি সেলসিয়াস। এই পানি এত গরম যে তাতে মানুষ পর্যন্ত মারা যেতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় আকারের অ্যানাকোন্ডা সাপ অ্যামাজনের আতঙ্ক বলেই জানেন সাধারণ মানুষ, কিন্তু বাস্তবে এরা মানুষের কাছ থেকে দূরে থাকতেই পছন্দ করে। অ্যামাজনের গ্রিন অ্যানাকোন্ডা লম্বায় প্রায় 27 থেকে 30 ফুট পর্যন্ত হয়ে থাকে। অ্যামাজনে আছে ব্ল্যাক কাইম্যান কুমির, পৃথিবীর সবচেয়ে বড় কুমির এটি। লম্বায় প্রায় এটি 9 থেকে 16 ফুট পর্যন্ত হয়ে থাকে। অ্যামাজন নদীতে রয়েছে গোলাপি ডলফিন, যা লম্বায় প্রায় 9 ফুট পর্যন্ত হয়ে থাকে। এই নদীতে রয়েছে প্রাণা, ছোটোখাটো হলেও মাংসাশী প্রাণা খুবই হিংস্র। এরা লম্বায় প্রায় 18 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। 60 রকমের প্রজাতি শুধু অ্যামাজন নদীতেই রয়েছে। অ্যামাজন নদী থেকে এত পরিমাণে সুমিষ্ট পানি সমুদ্রে গিয়ে মেশে যে প্রায় 100 মাইল পর্যন্ত সমুদ্রের পানি কম লবণাক্ত থাকে। অ্যামাজনের নদী একসময় প্রবাহিত হতো প্রশান্ত মহাসাগরের দিকে, পরে গতিমুখ বদলে এটি এখন প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরের দিকে। আপনি কি জানেন সাহারা মরুভূমি থেকে প্রতি বছর 40 মিলিয়ন টন বালি উড়ে আসে এই অ্যামাজনে? গাছপালাগুলো এক একটার সাথে এমন ঘনভাবে লাগানো যে 1 ফোঁটা বৃষ্টির পানি সবচেয়ে বড় গাছের শীর্ষ থেকে মাটিতে পৌঁছাতে সময় নেয় প্রায় 10 মিনিট। এই রহস্য ঘেরা বনে অফুরন্ত সম্পদ ছিটিয়ে আছে, এমনটাই বিশ্বাস সাধারণ মানুষের। যেমন পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করতেন বিশাল এই জঙ্গলে লুকিয়ে আছে এল ডোরাডো নামের গুপ্ত শহর। ধারণা করা হয় শহরটি পুরোটা সোনায় মোড়ানো। সোনার শহরের ধারণাটি আসলে এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। অ্যামাজনের অধিবাসীরা আধুনিক সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। অ্যামাজনে বসবাস করা এইসব উপজাতিকে নিয়ে সাধারণ মানুষের প্রবল কৌতূহলের শেষ নেই। অ্যামাজনে প্রায় 400-র বেশি আদিবাসী গোত্র আছে, যেখানে অন্তত 2 লাখ মানুষ বসবাস করে। বাইরের পৃথিবীর সঙ্গে এদের যোগাযোগ তেমন একটা নেই বললেই চলে। যদি বাইরে থেকে কোনো মানুষ ভুলবশত তাদের এলাকায় পৌঁছে যায়, তাহলে হয় তাদেরকে খেয়ে ফেলা হয় অথবা তাদেরকে সারা জীবনের জন্য বন্দি করে রাখা হয়। তবে কিছু আদিবাসী গোত্র আছে যারা খুব একটা হিংস্রও নয়। সাধারণত এইসব আদিবাসী গোষ্ঠী চায় না বাইরের দুনিয়া থেকে লোকজন তাদের এখানে আসুক। তো এটাই ছিল অ্যামাজন রেইনফরেস্ট সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট।